হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি হচ্ছে পার্থ। আপনার সাথে আজকে আমি দেখা হচ্ছে কীভাবে আপনার নাম দিয়ে আপনার নামটা একটা রিংটোন সেট বানাবেন, মেক করবেন। আপনারা অনেকেই স্মার্টফোনে বিভিন্ন রিংটোন সেট করে থাকেন, কিন্তু আপনি এটা এমন একটা রিংটোন সেট করতে পারবেন, আপনার নাম ধরে থাকবে একটা রিংটোন। এরকম সেট করলে যে কেউ দেখলে অবাক হয়ে যাবে। এটা কীভাবে মেক করবেন আজকে আমি দেখাবো। আগে এবারে কি যার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। এই যে আপনার নাম দিয়ে একটা রিংটোন সেট করতে হলে আপনি কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না। আপনি কোনো অ্যাপ ছাড়াই কীভাবে এটা তৈরি করবেন আজকে আমি দেখাবো। এটা করার জন্য আপনার ফোন দিয়ে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। যে কোনো একটা ব্রাউজার বা ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর উপরে চলে যাবেন সার্চ অপশানে। এই যে সার্চ অপশানে চলে যাবেন। সার্চ অপশানে এসে সার্চ করবেন FDMR পার্টি লিখে। FDMR পার্টি লিখে এখানে আপনি ডিজে রিংটোনও সেট করতে পারেন, আবার আপনি নাম দিয়ে সেট করতে পারেন। আমি যেহেতু আমার নাম দিয়ে সেট করবো, এই যে প্রথম যে অপশানটা পেয়ে যাবেন নেম রিংটোন মেকার, এটার উপর টাচ করবেন। এটা আবার টাচ করার পর আপনি এখান থেকে আপনার ভাষাটা সিলেক্ট করে দিন। আপনি বাংলা ভাষা অথবা ইংরাজি ভাষা মেক করতে পারেন। আমি যেহেতু বাংলা ভাষা করবো, এখান থেকে এই যে ল্যাঙ্গুয়েজটা আবার সিলেক্ট করে এখান থেকে বাংলা করে দিলাম। এবার এখানে 2 নম্বর একটা অপশান পেয়ে যাবেন iPhone 7। এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক নিতে পারেন। আপনি এখানে বাঁশির সুরও নিতে পারেন আর অন্যান্য সুরও নিতে পারেন। এবার নিচের যদি শো মোর রিংটোন দিতে পারেন, আরও অসংখ্য পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড মিউজিক। আপনি আরও নিচে আরও অনেক অসংখ্য ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। আমি আপনার কপিরাইটের জন্য সংটা না সরিয়ে সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি। এই যেখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে উপরে আমি নেক্সটে গেলাম। এই যে নেক্সটে আসার পর এখানে আপনি আপনার নামটা লিখবেন। এই যে এখানে বাংলা বা ইংরেজিতে আমি আমার নামটা লিখতেছি। এই দেখুন আমি আমার নামটা লিখলাম। নামটা লেখার পর এখানে আপনি পেয়ে যাবেন সিলেক্ট মেসেজ আফটার ইউর নেম। আপনার নাম ধরে কী বলবে আপনি এখান থেকে এটা সিলেক্ট করবেন। ফোনটি পিক আপ করুন অথবা আরও অন্যান্য জিনিস এটার উপর সিলেক্ট করে আপনি আরও এখানে পেয়ে যাবেন আপনার ফোন বেজে উঠেছে, পার্থ আপনার ফোন বেজে উঠেছে, আরও অন্যান্য আমি ফোনটি পিক আপ করুন এটাই রাখলাম। এবার এখান থেকে ক্রিয়েটে টাচ করে আমি ক্রিয়েটে টাচ করলাম। ক্রিয়েটে টাচ করার পর আপনাদের আমি শুনেই ডাউনলোড করছি। আমি এখান থেকে শোনাচ্ছি, দেখুন এই যে উপরে একটা শোনাচ্ছি। দেখলাম কত সুন্দরভাবে বললো পার্থ ফোনটি পিক আপ করুন। এবার এটা দেখা হয়ে গেলো। এবার এখান থেকে ডাউনলোড করুন কীভাবে। এখান থেকে এই ডাউনলোড অপশানটার উপর টাচ করবেন। এই যে এখান থেকে ডাউনলোড করে দিবেন। দেখুন উপরে আমার ডাউনলোড হয়ে গেছে। এই যে উপরে ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। আবার আপনার ফোনের সেটিংসে গিয়ে সাউন্ডে গিয়ে আপনার আপনার রিংটোনটা সেট করে দিবেন। আমার ভিডিওটা দেখে উপকার লাগলে লাইক দেবেন, কমেন্ট, থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও।